পূর্ণিন্দ পত্রীর। 80-এর দশকে আমরা যেই কবিতাগুলো পড়ে এই ধরনের একজন নন্দিনীকে আমরা খুঁজেছিলাম, পাইনি নন্দিনী। আসলে ভালোই হয়েছে পাইনি, কারণ নন্দিনী পরবর্তী পর্যায়ে যখন সেকেন্ড পার্ট বেরোলো তখন দেখলাম যে তাদের এই প্রেমের কোনো মূল্যায়ন নেই, তারা দুজন দুই দিকে চলে গেছে। প্রথম পার্টটা খুব ভালো ছিল। তুমি আজকাল বড় বেশি সিগারেট খাচ্ছ শুভঙ্কর। এখনই ছুঁড়ে ফেলে দিচ্ছি, কিন্তু তার বদলে বড্ড হ্যাংলা, যেন খাওনি কখনো। খেয়েছি, কিন্তু আমার খিদের কাছে সেসব নস্যি। কলকাতাকে এক খাবলায় চিবিয়ে খেতে পারি আমি, আকাশটাকে অমলেটের মতো চিরে চিরে, নক্ষত্রগুলোকে চিরে বাদামের মতো টুকটাক করে, পাহাড়গুলোকে পাপড় ভাজার মতো মরমড়িয়ে, আর গঙ্গা সে তো এক গ্লাস শরবত। থাক, খুব বীরপুরুষ। সত্যিই তাই, পৃথিবীর কাছে আমি এই রকম ভয়ঙ্কর বিস্ফোরণ। কেবল তোমার কাছে এলেই দুধের বালক, কেবল তোমার কাছে এলেই ফুটপাতের নুলো ভিখারি, এক পয়সা আধ পয়সা কিংবা এক টুকরো পাউরুটির বেশি আর কিছুই ছিনিয়ে নিতে পারি না। মিথু, কেন সেদিন আমার সর্বাঙ্গীর শাড়ি ধরে টান মারুনি? হতে পারে, ভিখারিদের কি ডাকাত হতে ইচ্ছে করবে না একদিনও? তোমাকে আজকাল এত রোগা লাগে কেন শুভঙ্কর? খুব ম্রিয়মাণ লাগে, যেন ঘন বর্ষাকাল, মেঘের ধূসর ডানা জল কোলাহল ছিঁড়ে খুঁড়ে ফেলেছে তোমাকে, ভাঙা কোনো মন্দিরের পুরনো গন্ধের মতো লাগে, অতীতকালের কোনো স্তম্ভে আটা শ্যাওলার মতো। অতীতে সবুজ ছিলে, এখন শোকের মতহীন। তোমাকে কি ঘিরে আছে কোনো কারাগার, গড়াদের কালো হাত, ঘন বৃক্ষ জাল, অথবা তুমি কি কিছু হারিয়েছ, অত্যন্ত আপন কোনো কিছু? সন্ধ্যা তারা ডুবে গেলে কোনো কোনো পাখি শুধু কাঁদে, তোমার সোনার আংটি জলের গহ্বরে ভেসে গেছে, তোমার গায়ের সেই চাঁপা রং চমৎকার শোভন প্রচ্ছদ শুভঙ্কর কোথায় হারালে? নন্দিনী, তুমি তো জানো আমার বাগান পাট নেই, যেটুকু বাগান ছিল শৈশবের সঙ্গে ছড়িয়ে গেছে। তুমি ফুল ভালোবাসো বলে, তোমাকে ফুলের বৃন্তে মাঙ্গলিক উৎসবের মতো লাগে বলে, আমাকে ফুলের খুঁজে যেতে হয় পথ খুঁজে খুঁজে, সিন্ধু নদ হিন্দুকুশ হরপ্পার মতো দূরান্তরে। সেই সব পথে বহু ভাঙাচোরা বিমানবন্দর, বহু যুদ্ধ জাহাজের হাড় গোর, মেশিন গানের কঙ্কাল কবর, রূঢ় কল কব্জা, কাঠ কয়লা খড়, সেই সব পথে বহু পতাকার সার, কিন্তু প্রাণ চিহ্ন নেই। দুরারোগ্য অসুখের শ্বাসকষ্টে বিদীর্ণ বাতাস এবং পাথর কূপ, বড় বড় ডাকাতের মতো পাথর, যেতে যেতে রক্তপাত হয়, যেতে যেতে সর্বাঙ্গের উত্তমে অভিলাষে বাসনা বাহুতে বলকলে নীল মরচে পড়ে। তুমি আমার সর্বনাশ করেছো শুভঙ্কর, কিচ্ছু ভালো লাগে না আমার, কিচ্ছু না। জ্বলন্ত উনুনে ভিজে কয়লার ধোঁয়ার শ্বাসকষ্ট ঘিরে ফেলেছে আমার দশ দিগন্ত, এখন বৃষ্টি নামলেই কানে আসে নদীর পাড় ভাঙার অকল্যাণ শব্দ, এখন জোছনা ফুটলেই দেখতে পাই অন্ধকার শ্মশান যাত্রীর মতো ছুটে চলেছে মৃতদেহের খোঁজে, কিচ্ছু ভালো লাগে না আমার, কিচ্ছু না। আগে আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা সাজগোজ, পাউডারে সাবানে সেন্টে সুরমায়,
নিজেকে যেন কেচে ভরসা করে তোলার মতো সুখ। এখন প্রতিবিম্বের দিকে তাকালেই সমস্ত মুখ ভরে যায় গোলমরিচের মতো ব্রণে বিস্বাদে বিপন্নতায়। এখন সমস্ত স্বপ্নই যেন বিকট মুখোশের হাসাহাসি, দুঃস্বপ্নকে পার হওয়ার সমস্ত সাঁকো ভেঙে চুরমার। কিচ্ছু ভালো লাগে না আমার, কিচ্ছু না। তুমি আগে আমার সর্বনাশ করনি নন্দিনী, আগে গোলমরিচের মতো এতটুকু ছিলাম আমি, আমার এক ফোঁটা খাঁচাকে তুমি করে দিয়েছো লম্বা দালান, আগাছার জমিতে বুনে দিয়েছো জ্বলন্ত উদ্ভিদের দিগচিহ্নহীন বিছানা, এখন ঘরে টাঙানোর জন্য একটা গোটা আকাশ না পেলে আমার ভালো লাগে না। এখন হাঁটা চলার সময় মাথায় রাত ছত্র না ধরলে আমার ভালো লাগে না, পৃথিবীর মাপের চেয়ে অনেক অনেক বড় করে দিয়েছে আমার লাল বেলুন, গোলমরিচের মতো এই একরত্তি পৃথিবীকে আর ভালো লাগে না আমার, ভালো লাগে না।